ইন্দ্রদেব রুষ্ট হননি, তিনি খানিক লঘুভাবে আছেন। পিতা পিতা, আমাদের তো যেমন তেমন অভ্যেস আছে, কিন্তু মাতা? মা এই বাদলে গাছতলায় থাকবেন কি করে? পিতা পিতা, কৈলাসে ফিরে গেলে হয় না? কিন্তু সেখানে গুহার ছাদে বৃষ্টির জল রুখবে কিসে? তাও তো বটে পিতা, মা যে আমাদের প্রাসাদবাসিনী ছিলেন, এই ঝড় জলে তার তো খুব কষ্ট হবে। ওই ঠান্ডার মতো যদি কিছু হয়। পিতা পিতা, একটা কাজ করলে হয় না? আমরা যদি প্রাসাদের মতো মায়ের জন্য একটা ঘর বানিয়ে দেই? সে কথা পরে ভাবা যাবে। জলে পা দিও না। কেন? তোমার যে অভ্যেস নেই মা, এই কাদা মাটিতে পা দিলে তোমার কষ্ট হবে। তুমি রাজপ্রাসাদে সুখে বড় হয়েছো মা। কত সুখ থেকে বঞ্চিত হয়েছি, আজ বুঝতে পারছি কাদা মাটিতে পা দিলে কেমন লাগে। আগে কোনোদিনও বুঝতেই পারিনি। ভেজা মাটির গন্ধ। মা, হ্যাঁ ওই দেখো, নারায়ণ নারায়ণ। মহেশ্বর মহেশ্বরীকে নারদের প্রণাম। আসুন দেবর্ষি। দেখেছো দেখেছো, এখানেও ব্রাহ্মণের হাত থেকে নিস্তার নেই। নারায়ণ নারায়ণ। এদিকে পিতা, ওদিকে সেবকগণ। এ কোন মহাযজ্ঞের আয়োজন চলছে সম্যক বুঝতে পারছি না। ওরা সকলে দাক্ষায়ণীর জন্য ঘর বানাচ্ছে দেবর্ষি। এই বর্ষায় মাথার উপর ছাউনি চায়, ঘর চাই। কি আনন্দের কথা শ্রবণ করলাম আজ মহেশ্বরের কাছে। বিবাহের কি অপূর্ব মহিমা। গুহাবাসী চিরযোগী গৃহবাসী হলেন তাহলে। দাক্ষায়ণী আর আমি একে অপরকে গ্রহণ করেছি পরস্পরের সুখ স্বাচ্ছন্দ্য দেখবো বলে। দাক্ষায়ণী সন্ন্যাসীকে গৃহবাসী করলেন। আতিথ্য গ্রহণ করুন দেবর্ষি।
দেবীর হাত থেকে প্রসাদ পাবো, ধন্য আমি। তোমার কাছে আমার কিছু নিবেদন ছিল প্রভু। ওই খড় আমার চাই না, ওদের কাজ থামাতে বলি। ওই গাছের তলাই আমার প্রিয়। এই হলো শিবানীর মতো কথা। মহেশ্বর, আপনি দাক্ষায়ণীকে সুখে নিরাপদে রাখবেন বলে এত আয়োজন করছেন, আর ওদিকে দক্ষ কি বলবো মহেশ্বর, আপনার নামে এত নিন্দা করছেন, কান পাতা দায় হয়ে গেছে। ব্রাহ্মণ, কি বললে তুমি? ওই অহংকারী দক্ষ রাজা? নন্দী, বাক্য সংযত করে কথা বলো। তিনি তোমার পিতা মাতার সম্মানীয় গুরুজন। আহা মহেশ্বর, ওদের রাগ হওয়াটা তো স্বাভাবিক। দক্ষরাজের কথা শুনলে আমারই দক্ষরাজ আবার বিদ্রুপ করলেন, বললেন যে মাতার প্রতি আপনার প্রেম নাকি বর্ষার জলে ভেসে যাবে, ধুয়ে যাবে। তিনিও দেখবেন যে আসন্ন বর্ষায় আপনি মাতাকে কিভাবে রাখেন, মানে ওনার কন্যাকে কিভাবে রাখেন। নারায়ণ নারায়ণ। সতী, তোমার সন্তানেরা তোমার জন্য একটা প্রাসাদ বানিয়ে দিতে বলেছিল আমাকে। কিন্তু তুমি তো জানো আমি ভিখারি। আমি আমার প্রতিনিন্দে শুনবো না। আমি তোমাকে বারে বারে বলেছি এ কথা। এ নিন্দে নয় সতী, এ সত্য। তোমার দরিদ্র পতির সে সাধ্য নেই, তাই তো তোমার সন্তানেরা তোমার জন্য এই কুড়ে ঘর বানিয়ে দিয়েছে। কুড়ে ঘর না, এ তো আমার ওই ত্যাগ করে আসা বিশাল প্রাসাদ থেকে অনেক অনেক বেশি বড়। আকাশ ভেঙে এলো মহাবৃষ্টি, বিজুলি ডাকে ঝড়ে, চিরবৈরাগী বাঁধবেন ঘর, কোনখানে কে জানে, কোনখানে কে জানে। মেঘ অবিরাম বাড়ি ধারা, বৃক্ষরাজি দোলে সঘন পবনে, নদী পাগল পারা।
cholo, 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 paltai.